আসসালামু আলাইকুম। তো আমার একটি নতুন একটি বাথরুমের কাজের আপডেট। তো A to Z সবকিছু কমপ্লিট শেষ। আমার ডেলিভারির যে লাইনটা আসছে বাথরুম থেকে এটা হচ্ছে ১ ইঞ্চি। আর গিজারের যে লাইনটা আছে এটা হচ্ছে 3-4 পাইপ আমি ছাদের উপর টেনে আনছি। আর এখানে আগে পুরাতন একটি আগের টাঙ্কি আছে অনেকটা দূরে। তো ওই টাঙ্কি থেকে পাইপটা আসছে এসে এখানে 3-4 পাইপে দিয়ে টেনে আনা হইছে। তো এখানে একটি টেপ ছিল। তো ওইটার যে ডেলিভারি লাইনটা এটা আমি আমার ১ ইঞ্চি পাইপের সাথে কানেকশন করে দিয়েছি। বাথরুমের যেই ডেলিভারি লাইন আছে এটার সাথে। তো এখন এখানে টাঙ্কি নাই। যখন টাঙ্কি ব্যবহার করা হবে তখন টাঙ্কির সাথে এই লাইনটা ফিটিং করে দিব। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।